আশা করি বন্ধু সব ভালো আছেন। এলইডি টিভি অথবা সিএটি টিভি বলেন, আমাদের বেশিরভাগই একটি কমন সমস্যা দেখা যায় পাওয়ার সেকশনে বেশিরভাগই এই কম্পোনেন্টগুলো নষ্ট হয়ে থাকে। তো আমার কাছে একটি টিভি রয়েছে, তো এটাতে হয়েছিল বজ্রপাত। তো বজ্রপাতের জন্য যেই কম্পোনেন্ট নষ্ট হতে পারে এবং বজ্রপাত হলে যেই সব করণীয় সবগুলো আপনাদের কাছে বিস্তারিত আলোচনা করব এবং বজ্রপাত হাত থেকে আপনারা কীভাবে রক্ষা পাবেন এমন একটি গ্যাজেট নিয়ে আজকে আলোচনা করব। আশা করি ভিডিওটির সাথেই থাকবেন। বেশি বেশি আমাকে উৎসাহ দিবেন, যত বেশি উৎসাহ দেবেন তত বেশি ভিডিও পাবেন। আগের পর্বগুলো মিস করে থাকলে একটু ঘুরে আসবেন নতুন চ্যানেলটিতে। আমার একটি নতুন চ্যানেল আছে, সেখানে এখন থেকে এলইডি টিভির বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করা হবে। চলুন তাহলে ভিডিওর মূল প্রসেসটি শুরু করা যাক। বন্ধুরা, ফিরে আসলাম মূল ভিডিওটির অংশে। দেখতে পাচ্ছেন কিন্তু আমাদের প্রাইমারি এবং সেকেন্ডারি দুটো অংশই পুড়ে গেছে, আর বজ্রপাতে এইসব সমস্যা বেশিরভাগ দেখা যায়। তো এগুলো আপনারা কীভাবে এটি সমাধান করবেন এবং এমন একটি ডিভাইসের সাথে আজকে পরিচয় করে দেবো, কীভাবে সেই ডিভাইসটা ব্যবহার করতে হয় সব কিছুই বলবো। আর একটি কথা, অনেকেই আমাকে রিকোয়েস্ট করছিলেন যে এলইডি টিভির ভিডিও দিতে। তো এখন থেকে একটি নতুন চ্যানেল আছে, ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া হবে, সেখানে আপনারা ওইটা সাবস্ক্রাইব করে আসবেন। প্রতিদিন এখন এলইডি টিভির ভিডিও দেওয়া হবে, তাই আমাকে অবশ্যই বেশি বেশি আপনার উৎসাহ দেবেন। আর ওই নতুন চ্যানেলটাকে বেশি বেশি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন, যাতে আমি প্রতিদিন ওখানে ভিডিও ছাড়ার জন্য যে উৎসাহ সেটা জানি পাই। তো প্রচুর ধরনের সিএটি টিভির এখনও কালেকশন আছে, আসলে আমি অনেক ব্যস্ত, সেজন্য ভিডিও দিতে পারিনি। আর দেখতে পাচ্ছেন আমার কিন্তু বর্তমানে কম্পিউটার সার্ভিসিংয়ের দোকানে, আর এখানে কম্পিউটার বিভিন্ন ধরনের হার্ডওয়্যারভাবে কাজ করা হয়। এ নিয়েও কিছু ভিডিও দেওয়া হয় আমার চ্যানেলে এই নিয়ে আমাদের অনেক ভিডিও আছে, তবে কালকে একটি ভিডিও আপলোড করছি, এটা দেখে আসবেন। অনেক ভাইদের কম্পিউটার প্রয়োজন হয়, গেমিং কম্পিউটার প্রয়োজন হয় এবং ফ্রি ফায়ার সহ বিভিন্ন ধরনের ফ্রিল্যান্সিং কাজ করতে হয় এবং ভারী ধরনের গেম খেলবেন, সব কিছু নিয়ে একটা পিসি রিভিউ দিয়েছিলাম, রিভিউটা আপনারা দেখে আসবেন। তো এখন আমরা এই টিভিটির কিছু অংশ বলবো, কিভাবে আপনারা এটা ঠিক করবেন, সব কিছু আলোচনা করব, সাথেই থাকুন। তো ভিউয়ার্স, আমরা এখন সার্কিটটি উল্টোলাম। দেখতে পাচ্ছেন এখানে আমাদের 220 ভোল্ট এসি ইন হবে। তো আমাদের যদি বিভিন্ন কম্পোনেন্ট যদি শর্ট হয়ে যায়, বেশিরভাগ এখানে কিছু ভোল্টেজ থাকে। এই যে দেখেন চপারে এই জায়গায় কিছু ভোল্টেজ আসবে। তো এই যে 120 ভোল্ট এখান থেকে বসে গেলেই আপনারা বুঝবেন যে আমাদের ডায়েট শর্ট আছে। এরপর ডায়েট যদি শর্ট না থাকে, তাহলে আমাদের ফিল্টারে, ক্যাপাসিটারে আমাদের ভোল্টেজ আসবে 250 ভোল্ট অথবা 300 ভোল্টের কাছাকাছি আসবে। তো এই ভোল্টেজটি আমাদের পেতে হবে। যদি আমরা এই ভোল্টেজটাও যদি না পাই, তাহলে কিন্তু এখানে একটি এসটিআর আছে, দেখতে পাচ্ছেন এখানে ট্রানজিস্টর এসটিআর যাই বলেন, এই এসটিআর ভোল্টেজ আসবে না। আর এখানে দেখতে পাচ্ছেন কিছু ছোট ছোট কম্পোনেন্ট, আমাদের আগেই দেখছিলাম যে ছোট ছোট কম্পোনেন্টগুলো আমাদের নষ্ট হয়ে গেছে। তো আমাদের বজ্রপাত হয়েছিল, সেই জন্য অনেক সার্কিটে সমস্যা হয় বিভিন্ন ধরনের। তো এখানে প্রাইমারি, সেকেন্ডারি সবগুলো ভোল্টেজ, সবগুলো কম্পোনেন্টের সমস্যা হয়েছিল। আর এখানে চপারে 1 নম্বর পিনে আমাদের ভোল্টেজ আসতে হবে। আর এখানে আমাদের প্রাইমারি, সেকেন্ডারিতেও কিন্তু ভোল্টেজ আসতে হবে, এখানে 110 ভোল্ট আসতে হবে। তো এগুলো যদি আমাদের সমস্যা হয়, আমাদের পাওয়ার সেকশন যদি সমস্যা হয়, আমাদের কিছু কিছু কোম্পানি যদি খারাপ হয়, তাহলে কিন্তু আমাদের সেকেন্ডারিতে কোনো ভোল্টেজ যাবে না। দেখতে পাচ্ছেন এখানে একটি ফিউজ, অবশ্যই আমাদের একটি ফিউজ আছে, এই ফিউজটি কিন্তু কেটে যাবে, কারণ আমাদের যখন কোনো একটি ডায়েট বা মসফেট শর্ট হবে, তখন কিন্তু অতিরিক্ত যে ভোল্টেজ এসে এখানে কিন্তু আমাদের ফিউজটি কেটে যাবে। তো দেখতে পাচ্ছি আমাদের এখানে কিন্তু ফিউজটি কেটে গেছে। তো কী কী কম্পোনেন্ট এখান থেকে নষ্ট হয়েছে সেটা একটু আপনারা দেখুন। এটা বজ্রপাত হয়েছিল। তো এখানে দেখতে পাচ্ছেন ভেরিয়েবলের পাশে আমাদের পিএফ ছিল এবং কিছু রেজিস্ট্যান্স ছিল, দেখেন পুরো ছাই হয়ে গেছে। এগুলো আমাদের নাম্বার আসলে হুবহু সার্কিট। এই যে দেখেন অটোকাপলারও কিন্তু আমাদের পুড়ে গেছে, পিসিবিটা পুড়ে গেছে, এই জন্য পিসিবিটা এখানে লাগাতে হবে। আর এরকম পার্ট যদি আপনারা অনেক নষ্ট হয়ে যায়, সেক্ষেত্রে আপনারা কেলয় এটা ব্যবহার করে দিতে পারেন। আর বন্ধুরা, গুরুত্বপূর্ণ কথা হলো, অনেকেই আছে আপনারা কেলয় ব্যবহার করেন, তবে এই যে দেখতে পাচ্ছেন অনেকগুলো কম্পোনেন্ট নষ্ট হয়ে গেছে এবং আমাদের পাওয়ার সেকশনে কিছু অসিলেশন ভোল্টেজ তৈরি করে, যেটা ভোল্টেজটি না হলে আমাদের কিন্তু সেকেন্ডারিতে 110 ভোল্ট পাবো না। এখানে কিছু আমাদের রেজিস্ট্যান্স আছে এবং পিসিবি আছে এবং ট্রানজিস্টর আছে। এই ট্রানজিস্টরগুলো যদি আমাদের খারাপ হয়ে যায়, পুড়ে যায়, এবং এখানে কিছু রেজিস্ট্যান্স এবং ডায়েট আছে, জেনার ডায়েট আছে, এটার ফলে মূলত আমরা এখানে 110 ভোল্ট আমরা সেকেন্ডারিতে ভোল্টেজ পাই। এখন এগুলো যদি সমাধান যদি না হয়, আর এগুলো যদি সমাধান না করতে পারি, তাহলে আমরা অনেকেই কেলয় লাগাই। এখন কেলয় লাগালেই হবে না, কারণ আমরা 110 ভোল্ট পাবো না, কারণ আমাদের প্রাইমারি, সেকেন্ডারি এবং অসিলেশন ভোল্টেজ হইতে যে পার্টসগুলো লাগে সেগুলোও কিন্তু আমাদের নষ্ট হয়ে গেছে। এই ক্ষেত্রে আপনারা কেলয়ের 3টি তার ব্যবহার করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন পিসিবি, অটোকাপলার যাই বলেন,
এটাকে লাগাতে হবে। লাগানোর পর আমাদের কেলয় যে 3টি তার থাকবে, একটি আমাদের যাবে যাইয়া লাল কালারটা যাবে যে আমাদের এর সাথে যাবে, চপার 1 নম্বর পিনের সাথে যাবে, এবং কালোটা ক্যাপাসিটারের নেগেটিভ, এবং ব্লু তারটা সেটা হচ্ছে এখানে অটো কাপলার লাগাতে হবে। অটো কাপলারটি লাগানোর পর আমাদের যেটা বিন্দু থাকবে সেই বিন্দুর পিছনের দিকে একটি পিনে লাগাতে হবে। আমি আগে এই ভিডিও নিয়ে আলোচনা করছিলাম, যদি আপনারা এটা না লাগান, অনেকেই কেলয় লাগান কিন্তু 110 ভোল্ট পান না, কিন্তু পাওয়ার সাপ্লাই ওকে হয়ে যায়। তো দেখতে পাচ্ছেন আমাদের এটার পাশে কিছু কম্পোনেন্ট আছে, এই কম্পোনেন্টগুলো নষ্ট হয়ে গেছে, এই জন্য আমরা সেকেন্ডারিতে ভোল্টেজ কেলয় লাগালে হয়তো আমরা পাওয়ার সেকশন ওকে হবে, কিন্তু সেকেন্ডারিতে যে 110 ভোল্ট 27 ভোল্ট হ্যাঁ এগুলো কিন্তু আমরা পাবো না। তাই অবশ্যই কেলয় লাগালে 3টা তার ব্যবহার করতে হবে। এই নিয়ে ভিডিও আছে, যারা এই ভিডিওটা দেখতে চান অবশ্যই ভিডিওটা দেখে আসবেন। 3 তার কেন ব্যবহার করতে হয় সে নিয়ে ভিডিও আছে। দেখতে পাচ্ছেন এখানে আমাদের কিন্তু অনেকগুলো কম্পোনেন্ট নষ্ট হয়ে গেছে। কেলয় লাগালে কিন্তু এই কম্পোনেন্টগুলো কাজ না করলে আমাদের কিন্তু অসিলেশন ভোল্টেজ না পেলে, আমাদের অটো কাপলার থেকে যদি ভোল্টেজটি পাস না হয় তাহলে কিন্তু আমাদের সেকেন্ডারিতে কোনো ভোল্টেজ পাবো না। এই জন্য অবশ্যই কেলয় লাগানোর পর আমাদের ব্লু তারটি অবশ্যই পিসিবির পিছনে, আমাদের অটো কাপলার পিছনে কিন্তু লাগিয়ে দিতে হবে, তারপর কিন্তু আমরা এখানে ভোল্টেজ পাবো। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাদের সার্কিট অনেকগুলো পার্টস পুড়ে গেছে, তবে আমি আপনাদেরকে কেলয় কীভাবে লাগায় এটা নিয়ে ভিডিও দিয়েছিলাম আগে। তো এই ভাই বলছিল আমাদের সার্কিটটি ব্যবহার করবে না, সে এখানে নতুন লাগাই দিবে, তাই আপনাদের কাছে আলোচনা করলাম। এখানে দেখতে হবে আউটপুট এবং ভার্টিক্যাল এগুলো সমস্যা হতে পারে, যেহেতু অনেক ধরনের এটা কিন্তু বর্জ্যপাত হয়েছে এবং শর্ট সার্কিট হয়েছিল। তো এটা ওকে করতে গেলে অনেক ঝামেলা করা লাগবে। কেলয় লাগানোর পর অনেক এক্সট্রা কিছু কাজ আছে, এগুলো আপনারা করে নেবেন। আশা করি আপনারা বুঝতে পারছেন। কেলয় লাগালেই কিন্তু হবে না ভিউয়ার্স, আমি আবারও বলি, কেলয় লাগাই আপনারা কিন্তু সেকেন্ডারিতে কোনো ভোল্টেজ পান না। এখানে অবশ্যই অসিলেশন ভোল্টেজ তৈরি করতে আমাদের অটো কাপলার থেকে যে ভোল্টেজটা যায় সেটা আমাদের দেখতে হবে। যাই হোক, এখন আমরা এই রকম রেখে আমরা লাইন দিয়ে আপনাদেরকে দেখাবো সার্কিটের কি অবস্থা আর ভোল্টেজ কত কি আছে। যেহেতু আমাদের পার্টসগুলো পুড়ে গেছে এবং শর্ট হয়ে গেছে, আমরা এখানে একটি মিটার নিলাম, ডিজিটাল মিটার নিলাম। এখন আপনাদের একটি ভোল্টেজ দেখাবো। আমাদের 220 ভোল্ট থাকবে এখানে। এখানে আমাদের কত ভোল্টেজ আছে সেটাও এখন আপনাদেরকে একটু দেখাই। আর ভিউয়ার্স, আমি আগে বলছিলাম বর্জ্যপাতে যেসব টিভি নষ্ট হয়ে যায় একটি ডিভাইস আছে, তো ডিভাইসটির সাথে আমি পরিচয় করে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন স্ক্রিনে একটি ডিভাইস আছে, এই ডিভাইসটি ব্যবহার করলে আপনারা বর্জ্যপাত থেকে রক্ষা পাবেন, এরকম আর টিভি নষ্ট হবে না। এলইডি টিভি অথবা সিএটি টিভি, এ নিয়েও আমার একটা ভিডিও তৈরি করা আছে, আর সেটা আপনারা দেখিয়ে নেবেন। এই ডিভাইসটি সম্পর্কে অনেক কথা বলছিলাম। তো যাই হোক, এখন এটা আপনারা ব্যবহার করবেন, তাহলে এই বর্জ্যপাতে এই সমস্যা হবে না, অতিরিক্ত ভোল্টেজকে বাধাপ্রাপ্ত করবে। এখানে দেখতে পাচ্ছেন 220 ভোল্টের জায়গায় আমরা মাত্র 1.2 ভোল্ট পেলাম, যে জায়গায় 220 ভোল্ট এসি থাকবে। তো বন্ধুরা, এটার কারণ হচ্ছে আমাদের ফিউজটি কিন্তু লাগিয়েছি আর আমাদের ভোল্টেজটি বসে গেছে। এটা আমাদের ডায়েট খারাপ হতে পারে, ক্যাপাসিটার খারাপ হতে পারে। তো এগুলো আপনারা পরীক্ষা করে নেবেন। যেহেতু আমাদের ডায়েটগুলো অবশ্যই শর্ট হবে, এসটিআর যেহেতু শর্ট হয়ে গেছে, ডায়েট শর্ট হবে, ক্যাপাসিটারও শর্ট হতে পারে। এরকম সমস্যা হলে অবশ্যই আপনারা ফিউজটা চেক করবেন, এবার ডায়েট চেক করবেন, ক্যাপাসিটার চেক করবেন। মসফেট তো আগেই গেছে, কারণ মসফেট যদি শর্ট হয় তাহলে আমাদের ফিউজ চলে যাবে, আর ডায়েট শর্ট হলে আমাদের ফিউজ কিন্তু চলে যাবে। এটা আপনারা খেয়াল করে নেবেন। তো আমাদের ক্যাপাসিটারে ভোল্টেজ থাকার কথা, এখানে 250-300 ভোল্ট থাকবে। তো এখানে ভোল্টেজটি পাবো কোথা থেকে, যেহেতু আমাদের এসি ভোল্টেজটি নেই, তার মানে এখানে আমাদের কোনো ভোল্টেজ নেই। দেখতে পাচ্ছেন 0 ভোল্টেজ, তার মানে আমাদের এখানে ভোল্টেজ আয় নেই, যেহেতু আমাদের ভোল্টেজটি বসে গেছে। তো এখন আমরা কেলয় লাগানোর আগে এগুলো আমরা চেক করে দেখব, ডায়েটগুলো চেক করব, ক্যাপাসিটার এবং আমাদের কিছু কিছু কোম্পানির জেনার ডায়েট আছে সবগুলো চেক করব। তো এরকম সমস্যা হলে আপনারা ডায়েট লাগিয়ে তারপর আপনারা 3 তার ব্যবহার করবেন, যদি আমাদের সেকেন্ডারিতে কোনো ভোল্টেজ না পাই। তো বন্ধুরা, আজকে আপনারা বুঝতে পারছেন, তবে আজকে কোনো কাজ নিয়ে আলোচনা করলাম না, আপনাদের সাধারণ কিছু নলেজ দিলাম। কেলয় ব্যবহার করতে গেলে অনেক কিছু সম্মুখীন আপনারা হতে পারেন, সেই জন্য অবশ্যই আপনারা আজকের এই ভিডিওটি দেখলেন। দেখতে পাচ্ছেন সম্পূর্ণ আমাদের ভোল্টেজ বসে গেছে 1.3 ভোল্ট, এটা কিন্তু থাকার কথা না। তো বন্ধুরা, আশা করি আজকে অনেক কিছু বুঝতে পারছেন। এরকম ব্যবহার করবেন আর আগের ভিডিওগুলো দেখে আসবেন কীভাবে কেলয় লাগাতে হয়। আর আজকে এই পর্যন্তই, দেখা হবে নতুন একটি ভিডিও নিয়ে। ততক্ষণে আপনারা ভালো থাকবেন, আর নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আসবেন। ওইখানে এলইডি টিভির ভিডিও দেওয়া হবে প্রতিদিন। আর কষ্ট করে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।